অ্যাডভেঞ্চার ম্যান, এক দুঃসাহসিক মানুষ। যে ঘুরে বেড়ায় বন জঙ্গল, পাহাড় পর্বত, নদী এবং সাগরে, পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে, কখনো পাহাড়ের চূড়ায়, আবার কখনো সমুদ্রের তলে। অ্যাডভেঞ্চার ম্যান আপনাদের নিয়ে যাবে এমন কিছু জায়গায় যেখানে সূর্যের আলো পৌঁছায় না, ভয়ঙ্কর বন্যপ্রাণীর মুখোমুখি হওয়া, বিষধর সাপ নিয়ে খেলা করা যার জন্য সাধারণ ব্যাপার, যাকে দিনের পর দিন বনে জঙ্গলে বেঁচে থাকতে হয় এমন কিছু খেয়ে যা আপনি ভাবতেও পারবেন না। পাড়ি দিতে হয় এমন কিছু দুর্গম পথ যে পথে কেউ ভুলেও যায় না। যার প্রতিটি অভিযান হয় বাঁচা মরার লড়াই। তৈরি হয়ে যান এমন কিছু দুঃসাহসিক অভিযানের সঙ্গী হতে। যে পাহাড়ে আছি, শুনেছি এই পাহাড়ের পাশের যে পাহাড়টা ঝোপঝাড়ের ভিতরে মাখরা আছে। মাখরা কি কখনো আপনারা দেখেছেন? অনেক ধরনের বন্য প্রাণীকে দেখেছেন। মাখরা নামও শুনেননি। মাখরা হচ্ছে ত্রিপুরা ভাষায় বানরকে বলা হয়, মাংকি। বানরকে মাখরা বলা হয়। তো শুনেছি সেখানে মাখরা আছে। আমি অনেক তো বন জঙ্গলে ঘুরি, তো এই ধরনের বন্য প্রাণীর সাথে তেমন একটা দেখা হয় না, আমাদের দেশে অনেকটা কম। যেহেতু কাছাকাছি মাখরা আছে, মানে বানর আছে, চলুন দেখে আসি। তো এরা এখানে একজনের সাথে কথা হলো, এরা মাখরা তারায়, অর্থাৎ বানর তারায়, কারণ এদের যে ফসল করে এখানে করলা, চিচিঙ্গা, দুন্দুল ইত্যাদি ইত্যাদি, শশা, এগুলি ওরা খেয়ে ফেলে, নষ্ট করে। ছোটো ছোটো বোম পাওয়া যায় অনেকগুলো, প্রায় 1 থেকে ওই যে আরেকটা ফোটানো হয়েছে। এগুলি ফোটানো হচ্ছে জাস্ট ওরা যাতে ওদের ফসল নষ্ট না করে, ওদেরকে মারার জন্য না বা ধরার জন্য না, ওরা যাতে ওদের ফসল নষ্ট না করে এই জন্য ফোটানো। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে পাহাড়ি বানর কেমন হয়।
তার যে কোন দিকে? যাচ্ছে হ্যাঁ ছচিন্দে চিচিঙ্গা, ছচিন্দে সিম, করলা, শসা, মানে নানা হাবি যাবে তারপরে হচ্ছে আমলকি, আমলকি এখানে সব পেয়ারা এগুলি সবগুলো ওনারা পাওয়া চাষ যায়। করেন। 5-6 কিলোমিটার 5 থেকে 6 কিলোমিটার দূরে একটা ত্রিপুরা পাড়া আছে, যেটা এই ঝিরি পথ ধরে যেতে হয়, অথবা পাহাড়ি পথে যাওয়া যায়, ঝিরি পথ ধরে যাওয়া হচ্ছে। তো ঝিরি পথ ধরে সেই পাহাড় থেকে ওনারা আসেন, এসে এইখানে ফসল পাহাড় কষ্ট করে এই পাহাড়ের গায়ে জুম চাষ করে এই ফসলগুলি তারা ফলান। গতদিন আপনাদের দেখিয়েছিলাম চন্দ্রনাথ মন্দির, সেখানে আমি ছিলাম 1800 ফিট উপরে। এখন আছি আমি 1000 ফিট উপরে। আমি চন্দ্রনাথ যে পাহাড়টা, তার নিচে আরেকটা ছোট পাহাড়, এটাও চন্দ্রনাথ পাহাড়, এখানে আছে। এখান থেকে শুরু হবে আমাদের নতুন একটা অ্যাডভেঞ্চার জার্নি। আর এই জার্নি হচ্ছে, আমি যেই পাহাড়ে দাঁড়িয়ে আছি, এখানে আশেপাশে যে ফসল চাষ দেখছেন, পেয়ারা আছে, আমলকি আছে, শসা, দুন্দুল, চিচিঙ্গা, তারপরে করলা, এই যে চাষ হচ্ছে এখানে, এগুলি চাষ করেছে এখানে যারা ত্রিপুরা আদিবাসী যারা, তারা, এবং তাদের একটা পাড়া আছে এখান থেকে প্রায় 6 কিলোমিটার দূরে একটা ঝিরি পথ দিয়ে, অর্থাৎ সেটার নাম হচ্ছে নোনা ঝিরি বা নোনাছড়া বা নোনা ঝিরি ধরে যদি আপনি আগান, এখান থেকে 6 কিলোমিটার দূরে একটা পাহাড় উপরে এই ত্রিপুরা সম্প্রদায় বসবাস করে। তারা এই পাহাড়ে এসে এই ফসলগুলি করে, এটাকে জুম চাষ বলে। এই জুম চাষ দেখে এখান থেকে আমি এখন রওনা দিব হচ্ছে সেই ত্রিপুরা পাহাড়ার উদ্দেশ্যে। এখন দুপুর বেলা 3টা বাজে। আমরা এখন থেকে জার্নি শুরু করব। সন্ধ্যার মধ্যে আমি সেইখানে অর্থাৎ ত্রিপুরা পাড়ায় পৌঁছাবো, এবং রাতে আমরা ত্রিপুরা পাড়ায় থাকবো। যারা জুম চাষ করে তারা ওই ঘরে থাকে, আর এখানে রান্না হয়। আর এই যে দেখেন ছোট ছোট হাঁড়ি খুঁড়ি আছে, এখানে রান্না হয়। গত রাতে আমরা এখানে ছিলাম, এখানে রান্না হয়েছে। রাতের শটগুলি আপনাদেরকে দেখাতে পারি। ওটা একদম খারাপ ঝুরঝুরে পাথর, তো এই জায়গাতে নামলে অনেক মজা হবে। চলো। খুব সহজে সুন্দর একটা জায়গা নেমে আসলাম, কিন্তু এই জায়গা গাছগুলি আপনাদের সাধারণ যারা আমরা বেড়াতে আসি আমাদের না করাই ভালো, কারণ কারোগুলো রিস্কি, এবং যদি পূর্ব অভিজ্ঞতা না থাকে তাহলে খারাপ জায়গাতে নামলে বিপদ হতে পারে। তাই সাবধানে সবসময় পথ চলতে হবে। কাটা এর ভিতর দিয়ে যাওয়া যাবে না, হাতে কিন্তু সময় কম। 4:30 বাজে, 5টার মধ্যে ত্রিপুরা পাড়ায় যে পৌঁছে যাবে, ওখানে রাতে থাকবে। মজার ব্যাপার হলো, খারাপ পথটা নামার কারণে অনেকটা পথ, প্রায়
1 কিলোমিটার পথ আগে আমি সামনে চলে এসেছি। যদি আমি খারাপ পথটা এখান থেকে না নামতাম তাহলে আমাকে 1 কিলোমিটার ঘুরতে হতো, অনেকটা পথ। আমরা এগিয়ে এসেছি, আমাদের হাতে খুবই কম সময় আছে, দেখতে পাচ্ছেন আলো কম, রাত হয়ে গেছে। আর ঝিরি পথে আমার কাছে আগুন জ্বালানোর মতো তেমন কিছু নাইও, তাই যত তাড়াতাড়ি সম্ভব ত্রিপুরা পাড়ায় পৌঁছাতে হবে। কিন্তু মাঝে মাঝে অন্তত 2 মিনিট বা 1 মিনিটের জন্য রেস্ট নেওয়া উচিত। বেশিক্ষণ একসাথে এই ধরনের জায়গায় পথ চলা সামনের রাস্তাটা দেখেন, একদম একদম ভয়ঙ্কর অবস্থা। সরু, নিচে পানি, উপরে ঝোপঝাড়, তেমন আলো পড়ছে না। দুই পাশে বেলে পাথরের দেয়াল, মাঝখান দিয়ে যেতে হবে। আমি জানি যে এই ঝিরির মাথায়, কিন্তু এই কত দূর আসছি কোনো বলতে পারছি না। আর এই পথে এর আগে কখনো আসেনি, কিছুটা ভয় লাগছে। এই জায়গায় আলো আছে, বাকি পথটা আসলাম ওইখানে আলো কম, কারণ উপরে ঝোপঝাড় এত বেশি যে সূর্যের আলো ঠিক মতন পৌঁছায় না। এই জায়গাটা পরিষ্কার, দেখে আকাশ দেখা যায়। রাস্তা কিন্তু খুবই পিছল আর অন্ধকার, ভালো মতো দেখা যাচ্ছে না কোন জায়গায় পিছল আর কোন জায়গায় ভালো। এখন কিন্তু গরমের সময়, আমি ভেজা, তারপর গরম লাগছে। ঝিলের মধ্যে বাতাস কম, গাছের পাতাও হচ্ছে না, আর দেখেন কোনো শব্দ নাই, পাখিও ডাকছে না, শুধুমাত্র পানির শব্দ। এই জায়গাটা একটু খাড়া, ছোট্ট একটা ঝর্ণার মতন বইছে, নিচে পাশ দিয়ে যাওয়া যাবে না, এখান থেকে নামতে হবে। একটু কঠিন হবে, কিন্তু উপায় নাই, যেতে হবে।
1000 ফিট উপর থেকে নেমে আসলাম। অনেক কথা পেয়েছে। আমরা দেখতে পাচ্ছেন আমার সাথে আজকে ব্যাগ নেই, কিচ্ছু নেই, আছে শুধু একটা ছোট ছুরি। খাওয়ার জন্য কিছু খুঁজছি, দেখি কি পাওয়া যায়।